একদিন নেইমার খেলা শেষ করে বাড়ি ফিরছিল। রাস্তার পাশেই চোখ পড়লো তার, তখন দেখলো একটি কুকুরের বাচ্চা কাটা লেগে পায়ে রক্ত পড়ছিল। কুকুরের বাচ্চাটা কষ্টে কাঁদছিল। নেইমার কাছে গিয়ে কুকুরছানাটিকে আলতো করে কোলে তুলে নেয় এবং নিজের কাছে থাকা অতিরিক্ত একটি জার্সি ছিঁড়ে কুকুরটাকে বেঁধে দেয়। এটা দেখে চারপাশের মানুষ খুবই অবাক হয়ে যায়। নেইমার বলল, ফুটবল শুধু এটি খেলার নাম নয়, এটি মানুষ আর প্রাণীকে হাসতে শেখায়। তারপর নেইমার আর ওই কুকুরছানার বন্ধুত্ব হয়ে যায়। এরপর থেকে কুকুরছানা নেইমারের সাথেই থাকে। যখনই নেইমার প্র্যাকটিস করে কুকুরছানার পাশেই বসে থাকে।